আসসালামু আলাইকুম। ইউটিউব বা ফেসবুকের জন্য কপিরাইট ফ্রি ভিডিও, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড এফেক্ট সহ কত কিছুই না প্রয়োজন। এইসব ভিডিও ফুটেজ এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক এগুলো পাবোই বা কোথায়? আবার কপিরাইট ফ্রি ছাড়া ব্যবহার করলে আবার আমার ভিডিওতে স্ট্রাইক তো আসবে না। তো এই ভয়টা কিন্তু সবসময় থাকে। তো ভিউয়ার্স, টেনশনের কোনো কারণ নেই, কেননা আজ আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যেখান থেকে আপনি সব কিছুই পাবেন একদম ফ্রিতে। তো এইসব ভিডিও ফুটেজ, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ফটোজ ব্যবহার করতে পারবেন যে কোনো ইউটিউব ভিডিও বা ফেসবুক ভিডিওর বা যে কোনো আপনার প্রজেক্টে অনায়াসে কোনো টেনশন ছাড়া। সুতরাং ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমি যেইভাবে দেখাবো সেইভাবে আপনি ডাউনলোড করে কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সাথে থাকা অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করছি। লেটস বিগিন দিস টপিক। ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক। তো শুরুতে আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি এবং আমি এখন যেহেতু ডেস্কটপ থেকে বা ল্যাপটপ থেকে দেখাচ্ছি, আপনি কিন্তু ঠিক একইভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি যে আপনার রিকোয়ার্ড অনুযায়ী ফুটেজ, ভিডিও এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ সব কিছু ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এসে সার্চ ইঞ্জিনে আপনারা টাইপ করে দিবেন mixkit.co। তো আমি আবারও বলছি mixkit.co, আমি স্ক্রিনেও দিয়ে দেবো এবং এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা এখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো গুগলে এসে mixkit.co লিখে এন্টার প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমার মাউসের দিকে খেয়াল করবেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে লিঙ্কটি, সেই লিঙ্কটিতে আমরা কি করব, ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি চলে আসবে। তো আমি আবারও বলছি, আপনারা কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু ঠিক একইভাবে করতে পারবেন আমি যেভাবে করতেছি। আর এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনি সরাসরি ক্লিক করে এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। সুতরাং ভিডিওটি শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ঠিকঠাক মতো সব কিছু করতে পারবেন। তো আমরা তো এই ওয়েবসাইটে আসলাম। তো এই ওয়েবসাইটে আমরা কী কী পাচ্ছি সেটা এখন আপনাদের সাথে আলোচনা করে নিই। তো প্রথমত আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু স্ক্রল ডাউন করে যদি নিচে আসেন, যে খুবই সুন্দর ইউজার ফ্রেন্ডলি কিন্তু একটা ইন্টারফেস দেওয়া আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রল করে যে নিচে আসেন তো এখানে নিচে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেশ নেক্সট ভিডিও প্রজেক্টের জন্য যে কী কী আইটেম এখানে দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে স্টক ভিডিও, তারপরে দেওয়া আছে স্টক মিউজিক, তারপরে দেওয়া আছে সাউন্ড এফেক্ট, তারপরে দেওয়া হচ্ছে ভিডিও টেমপ্লেট। এই ওয়েবসাইটটিতে একটি ইন্টারেস্টিং বিষয় যেটি দেওয়া আছে সেটা হচ্ছে আপনি কিন্তু এখান থেকে ভিডিও টেমপ্লেটও কালেক্ট করতে পারবেন। তো আমরা যদি একটু উপরের দিকে লক্ষ্য করি, এখানে ঠিক একইভাবে দেওয়া আছে ভিডিও, মিউজিক, সাউন্ড এফেক্ট এবং টেমপ্লেট। তো এখন এখানে যে চারটা বিষয় আছে, চারটা বিষয় আমি ওয়ান বাই ওয়ান করে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে স্টক ভিডিও। তো এখানে যদি আমি ক্লিক করে দেই তো দেখতে পারবেন অসংখ্য স্টক ভিডিও এখানে দেওয়া আছে। ঠিক আছে, অসংখ্য, হিউজ, আপনি কল্পনাও করতে পারবেন না। ঠিক আছে, তো এখান থেকে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী আপনার ক্যাটাগরি এখান থেকে বাছাই করে নিতে পারবেন, যেমন ব্যাকগ্রাউন্ড, ইনস্টার, ভার্টিক্যাল, নেচার, লাইফস্টাইল, অ্যানিমেলস, ফুডস, ট্রান্সপোর্ট, মোর। ওকে, তো আমরা যদি একটু নেচারের এখানে দেখেন নেচারের ভিতরে এক্সট্রা কিছু আপনি কিন্তু এখানে যদি চান সেটা কিন্তু নিতে পারবেন, যেমন স্কাই, বিচ, রেইন, ফরেস্ট, সান, নাইট, আর্থ, ফায়ার, বিভিন্ন ধরনের আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখান থেকে নেচারে থেকে আপনি নিতে পারেন। স্টাইলে থেকে কিন্তু আপনি বিভিন্ন স্টাইল এখানে নিতে পারেন, পিপুল, ম্যান, ওম্যান, বিজনেস, ডান্স, মিউজিক, ক্লাব, ফ্যামিলি ইত্যাদি ইত্যাদি। তো সব কিছু তো এখানে ঠিক আছে। তো আপনি এখানে এগুলো ডাউনলোড করবেন কিভাবে? সাপোজ ধরুন আপনি এইখান থেকে এই ভিডিওটি আপনি ডাউনলোড করতে চাচ্ছেন,
এই ভিডিওটি আপনি ডাউনলোড করতে চাইছেন। তো এক্ষেত্রে আপনি কী করবেন, দেখেন এখানে লেখা আছে 4K ভিডিও, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি জাস্ট এই ভিডিওর উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের সামনে এরকম আর একটা ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ফ্রি ডাউনলোড। ওকে, এখানে লেখা আছে ফ্রি ডাউনলোড, এবং এখানে লেখা আছে ডাউনলোড দিস ফ্রি স্টক ভিডিও ক্লিপ ফর কমার্শিয়াল অ্যান্ড পার্সোনাল ইউজ আন্ডার দ্য মিক্সড স্টক ভিডিও ফ্রি লাইসেন্স। অর্থাৎ আপনি চাইলে এটা আপনি আপনার কমার্শিয়াল পারপাসেও ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনি মনিটাইজেশনের জন্য ব্যবহার করতে পারবেন, এবং পার্সোনাল ইউজও আপনি করতে, অর্থাৎ পার্সোনাল কোনো যদি কিছু থাকে সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি আপনি ইউজ করতে পারবেন। তো আপনারা যদি এখানে লক্ষ্য করেন যে এখানে দেখতে পাচ্ছেন 182 রেজুলেশন সহ 1920 এবং 4K রেজুলেশন দেওয়া আছে। তো এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করে ডাউনলোড করবেন। তো আপনি যদি চান তাহলে 4K-তেও ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি 4K-তে ডাউনলোড করবো না, তো আমি ধরুন 1920x1080 রেজুলেশনে আমি ডাউনলোড করতে চাচ্ছি। তো এখানে সিলেক্ট করে জাস্ট এই যে এখানে ডাউনলোডে ক্লিক করে দেবো। তো দেখবেন এই যে এখানে দেখেন এই যে ডাউনলোড হইতেছে আমাদের যে ভিডিওটি সেটা কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে। তো একটু ডাউনলোড হতে সময় লাগবে, ডাউনলোড হয়নি। ডাউনলোড হলে আমাদের এই ফুটেজটা কিন্তু আমাদের যে প্রজেক্টে ব্যবহার করব সেটা কিন্তু ওই প্রজেক্টে ব্যবহার করতে পারেন। এবং আপনি যদি চান এখানে সার্চ, আপনার অন্য কোনো কিছু দরকার আছে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই যে এখানে সার্চ ইঞ্জিন দেওয়া আছে এখানে এসে কিন্তু সার্চ করতে পারেন। অর্থাৎ যে কোনো একটা স্পেসিফিক বিষয় যদি আপনি চান সেই বিষয় কিন্তু এখানে আপনি সার্চ করে নিতে পারেন। তো যেমন আমি ধরুন এখানে দিয়ে দিচ্ছি টেকনোলজি। তো টেকনোলজি রিলেটেড কী ভিডিও আছে দেখি, সার্চ করে দেখতে পারি। তো সার্চ করেছি, দেখেন টেকনোলজি রিলেটেড কিন্তু অসংখ্য ভিডিও আপনার সামনে এরকম আসবে। যারা টেকনোলজি রিলেটেড কাজ করেন তারা কিন্তু এখান থেকে এরকম ফ্রি কপিরাইট এবং স্টক ফ্রি ভিডিও কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমরা আবার হোম পেজে চলে আসতেছি। তো এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে স্টক মিউজিক। তো আমরা কিন্তু সাধারণত অনেক সময় আমাদের ভিডিওর জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক খুঁজে থাকি, যে অনেক ভিডিওর বড় বড় ক্রিয়েটাররা যারা দেখবেন যে তাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতেছে। তো আপনারা হয়তো অনেক সময় না বুঝে বিভিন্ন জায়গা থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে নেন, কিন্তু যখন ভিডিওটি আপলোড করছেন আপলোড করার সাথে সাথে কিন্তু দেখবেন যে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক কিন্তু আসতেছে। তো হয়তো আপনারা জানেন না বা আপনারা খুঁজে পাচ্ছেন না। তো এই জন্যই কিন্তু আজকের এই ওয়েবসাইটটি আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আর এটাই হচ্ছে সেই ওয়েবসাইট যে আপনার কাঙ্ক্ষিত সব কিছু এখানে পেয়ে যাবেন, সব কিছু A to Z। ওকে, তো স্টক মিউজিকের জন্য ইউটিউবের অডিও লাইব্রেরি তো আছেই। তো ইউটিউব অডিও লাইব্রেরি থেকে কীভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করবেন সেই রিলেটেড ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং এই ওয়েবসাইটটিতেও কিন্তু আপনারা বেশ কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। তো এখানে এখন আমি স্টক মিউজিকে আসবো, এবং এখানেও কিন্তু আপনারা ঠিক দেখতে পাচ্ছেন আগের মতো জনার দেওয়া আছে, মুড দেওয়া আছে, তারপরে ট্যাগ দেওয়া আছে। তো আমরা যদি একটু মুড যদি একটু দেখি, তো মুডে দেখুন এখানে অনেক কিছু মুড এখানে দেওয়া আছে, হ্যাপি, স্যাড, ডাইনামিক, ঠিক আছে। তো রোমান্টিক, তো আমরা যদি একটু রোমান্টিকে গিয়ে দেখি, তো রোমান্টিকে আসার পর দেখবেন যে এরকম বেশ কিছু স্পেসিফিক মিউজিক দেওয়া আছে। আপনারা এখানে প্লে করে কি করবেন, শুনবেন, ঠিক আছে। প্লে করে শুনবেন যে আপনার কোনটা ভালো লাগে সেইটা শুনবেন আগে। তো আমি যদি একটু এটাকে চালু করি, প্লে করে দেখি, তো ভিউয়ার্স শুনতেই পেলেন, দেখতেই পাচ্ছেন যে যদি আপনার যে কোনো মিউজিক শোনার পর যদি আপনার পছন্দ হয়, যে মিউজিকটি আপনার দরকার, তাহলে এই যে ডাউনলোডের যে অ্যারো বাটনটি আছে এখানে ক্লিক করবেন, এবং ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখবেন যে এইখানে ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমরা যে মিউজিকটি ডাউনলোড করেছিলাম সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এখন যাচ্ছি পরবর্তী স্টেপে। পরবর্তী সেটা হচ্ছে সাউন্ড এফেক্ট। তো আমরা কিন্তু অনেক ক্ষেত্রে সাউন্ড এফেক্ট ব্যবহার করে থাকি, সেই সাউন্ড এফেক্ট কিন্তু এই মিক্স কিটে আপনারা পেয়ে যাবেন। তো আমি সাউন্ড এফেক্টে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখবেন এখানে বেশ কিছু ক্যাটাগরি দেওয়া আছে। তো এখানে ট্রানজাকশন দেওয়া আছে, নেচার আছে, টেকনোলজি আছে, ফানি আছে, নোটিফিকেশান আছে। তো ধরুন আমরা যেন এখান থেকে নোটিফিকেশান অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন নোটিফিকেশানের জন্য সাউন্ড এফেক্ট দরকার পড়ে।
তো সেক্ষেত্রে যদি ধরেন সাপোজ ধরেন এই যে আমাদের অ্যালার্মের যে সাউন্ডটি আছে এটা দরকার, তো এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর তো আপনারা আগে প্লে করে শুনবেন যে আপনার কোন ইফেক্টটি দরকার, সেটা শুনে তারপরে নেবেন। তো ধরুন আমাদের এই সাউন্ড এফেক্টটা দরকার, তো আপনি এই যে অ্যারো বাটনে ক্লিক করে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এইভাবে, ওকে। অথবা আপনি যদি চান এখানে কিন্তু আপনি সার্চ করেও চাইলে আপনার মন মতো পছন্দ অনুযায়ী কিন্তু সাউন্ড এফেক্ট সার্চ করে আপনি নিতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এরপর আমরা যদি দেখি এখানে আরও আছে বেশ কিছু ট্রান্সপোর্ট আছে, হিউম্যান আছে, ওয়েলফেয়ার আছে, ইনস্ট্রুমেন্ট এবং মোরে গিয়ে কিন্তু আরও অনেক ধরনের সাউন্ড এফেক্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। ঠিক আছে ভিউয়ার্স, এরপরে যেটা আছে সেটা হচ্ছে সবচাইতে দুর্দান্ত আমার কাছে এই ওয়েবসাইটে যেটা লেগেছে সেটা হচ্ছে ভিডিও টেমপ্লেট। এক্স্যাক্টলি ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী বেশ কিছু সফটওয়্যারের জন্য ভিডিও টেমপ্লেট এখানে দেওয়া আছে। তো আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি তো এখানে দেখতে পারবো যে অ্যাডোবি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এবং ফাইনাল কাট প্রো এবং ডাভিনচি রিজলভ, যে এই যে চারটা জনপ্রিয় এখানে যে চারটা জনপ্রিয় ভিডিও এডিটিং সফটওয়্যারের জন্য কিন্তু এখানে ভিডিও টেমপ্লেটগুলো দেওয়া আছে। তো এই রেডিমেড ভিডিও টেমপ্লেটগুলো কিন্তু আপনি চাইলে সরাসরি আপনি ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। তো আমরা যেহেতু বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটররা অ্যাডোবি প্রিমিয়ার প্রো ব্যবহার করে থাকি, তো এই জন্য আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ক্লিক করে দেব। তো আপনার যদি ক্যাটাগরি ওয়াইজ দরকার থাকে তাহলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে ওপেনার আছে, ট্রানজ্যাকশন আছে, টাইটেল দেওয়া আছে, লোগো, লোয়ার থ্রেড, শ্যাডো, কল আউট, তারপরে ইনস্টাগ্রাম এবং ইউটিউব। তো আমি যদি ইউটিউব ক্লিক করে দেই তো ইউটিউবে ব্যবহার করার মতো অসংখ্য ভিডিও টেমপ্লেট কিন্তু এখানে দেওয়া আছে। আপনি কিন্তু চাইলে খুব সহজেই ডাউনলোড করে আপনার অ্যাডোবি প্রিমিয়ার প্রো তে ইম্পোর্ট করে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তো এরপর যদি আমরা এখানে একটু টাইটেলে আসি, তো টাইটেলে আসলে দেখব এখানে টাইটেলে কিন্তু বিভিন্ন ধরনের আপনার টেমপ্লেট এখানে দেওয়া আছে। আর এই টেমপ্লেটগুলো প্রত্যেকটা টেমপ্লেটই কিন্তু অ্যানিমেটেড দেওয়া আছে এখানে, ঠিক আছে, অ্যানিমেটেড করা। তো ধরুন এখান থেকে আমাদের একটা টেমপ্লেট পছন্দ হলো, এটাতে ক্লিক করে দিবেন এই টেমপ্লেটের উপরে। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখেন লেখা আছে ডাউনলোড টেমপ্লেট ফ্রি, ওকে। তো এখানে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এই যে এইখানে আমাদের ফাইলটি ডাউনলোড হচ্ছে। এটাকে আনজিপ করবেন, ঠিক আছে। আনজিপ করার পর তো ডাউনলোড হয়ে যাওয়ার পর এটা আমরা খুব সহজেই অ্যাজ এ মোড গার্ড হিসেবে অথবা আমাদের যে গ্রাফিক্স আছে সেখানে কিন্তু ব্যবহার করতে পারবো। তো ঠিক আছে ভিউয়ার্স, তো অ্যাজ এ সেম সিস্টেম কিন্তু এখান থেকে আমরা ইফেক্টগুলো খুঁজে বের করে নিতে পারবো। সো আপনি যে এইসব আমি যেগুলো দেখালাম এগুলো শুধু ইউটিউব বা ফেসবুক ভিডিওর জন্য ব্যবহার করতে পারবেন, শুধু তাই নয়, ইউটিউব এবং ফেসবুকের পাশাপাশি আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ায় এবং আপনার পার্সোনাল কোনো প্রজেক্টেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি স্টক ভিডিও, স্টক মিউজিক এবং সাউন্ড ইফেক্ট, ভিডিও টেমপ্লেট সহ সব কিছুই কিন্তু এগুলো এইসব টেমপ্লেট খুব ইজিলি আপনি উইদাউট কোনো কপিরাইট ক্লেম ছাড়া কিন্তু আপনি আপনার প্রজেক্টে বা আপনার সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করতে পারবেন। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন এবং বুঝতে পেরেছেন যে কীভাবে mixkit.co থেকে কপিরাইট ফ্রি ভিডিও, স্টক মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ভিডিও টেমপ্লেট ডাউনলোড করবেন এবং ব্যবহার করবেন। যে ওয়েবসাইটের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী সব কিছুই এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর যদি আমার ফেসবুক পেজ অথবা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে ফলো করতে ভুল করবেন না, আর একটি লাইক দিয়ে দেবেন।